Oh my God. मैडम हाय। नमस्कार सर। नमस्कार मैडम जी। आइए आइए, नमस्ते। आप कहाँ से हैं? আমি সে কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। সেটা অনেক অনেক দূর। আমার সঙ্গে আর কেউ আসেনি, আমি শুধু একা। ओली बाबा, क्या नाम है आपका? আমার নাম আত্মা টুনি বাউল। काम क्या करते हैं आप? কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, দেখতে পাচ্ছেন আমি একটা বাচ্চা শিশু। আমি এই বয়সে কি কাজ করব, কি কি করব আমি কিছুই বুঝতে পারছি না। कितने साल की हो आप? আমার বয়স ম্যাডাম দি মাত্র 5 বছর। আমি 5 বছর বয়স থেকে ঘর ছাড়া। আমার এই বয়সে আমার ঘর ছেড়ে দিতে হয়েছে। তার কারণ স্যার আমি বলছি সবই। আমি ম্যাম স্যার ছোটবেলা থেকে গান বাজনা পছন্দ করতাম, কিন্তু সেই গান বাজনা আমার আর নাই। আমি হলো গান শিখতে পারি কিন্তু ভুলে গেছি। কানাডা ভুলে যাবো না স্যার, আমি আর কি করব? আমার কেউ সাপোর্ট নেই, আমার গান কেউ পছন্দ করে না। যদি আমি সুন্দর গান করি তাহলে সবাই লাইসেন্সই করতো, কিন্তু আমি এখন গান করতে পারি না। क्या बात। তো কারণ নিজেই দায়ী। আমার বাবা মা কেউ পছন্দ করে না, খালি শুধু আমি পছন্দ করি গান। গান বাজনার কি করে করবো স্যার? আমাকে মা বাবা নেই, শুধু একটা দাদা আছে, মা থাকতেও নেই। Oh my God. আমি এটা তাই ভেবে নিয়েছি গান ছাড়া কিছু করতে পারবো না। গান আমার লাভ স্যার ম্যাডাম। This song is love. গান ছাড়া আমি একটা ভিডিও থাকতে পারবো না স্যার ম্যাডাম। আমি আজকে গানের জন্য ঘর ছাড়া হয়ে গেছি। আমার বাবা মা যদি গান পছন্দ করতো তাহলে অনেক টাকা ইনকাম হতো। আমি বড় তো শিল্পী হতে পারতাম, কিন্তু আমার বাবা আমাদের সঙ্গে থাকলো না, না ফিরে দেশে চলে গেছে। আমার বাবা মা আমার কাছে মরা, দরকার হলে আমার জীবন থেকে সব ত্যাগ করে দিব, কিন্তু আমি জীবনে গান ছাড়তে পারবো না। वाओ, আমি ছেড়ে দিয়েছি আমার নিজের মা বাবাকে। सही बात है। আমি আজকে এই মাত্র উদ্দেশ্যেই ইন্ডিয়ার মঞ্চে এসেছি। আমার বাবা মা আজকে আমার ঘর থেকে বার করে দিয়েছে। আমি ইন্ডিয়ার মঞ্চে এসেছি একটা জেট নিয়ে। আমি আমার বাবা মাকে দেখাতে চাই আমি কত শিল্পী। আমি আমার মা বাবাকে এমন একটা জায়গায় পৌঁছিয়ে দেখিয়ে দিব, সেটা আমার মা বাবা দেখলে অজ্ঞান হয়ে পড়ে যাবে। इतनी कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े। এই গানটি যদি আমার মা বাবা দেখে থাকে, আমার মা বাবা খুব গর্ব হবে আমাকে দেখে। क्या बात है काजी, क्या बात है। এই ইন্ডিয়া মঞ্চে শেষ একটা কথা বলতে চাই। বাঁশির সুর আমাকে পাগল করে দিয়েছে। বাঁশির সুর আমি খুব ভালোবাসি। সে বাঁশি নিয়ে সুর নিয়ে একটা গান গাইবো। গানটি ভালো লাগলে সবাই লাইক কমেন্টে শেয়ার লিখে দিও। যদি আমরা বড় একটা শিল্পী হতে পারি তাহলে তোমরা আমাকে ভিডিওতে দেখবেন, সবাই আশীর্বাদ করবেন। ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया। ऑल द बेस्ट, बहुत अच्छे से गाओ। আমি বাসি ভালোবাসি বলে বাসি ভালোবাসি বলে কি যে ব্যথা আমি যে অবলা বুঝো না কানাই রে, আমি যে অবলা নারী।
বোঝো না কানাই। আমি বাসি ভালোবাসি বলে, বাসি ভালোবাসি বলে কি যে ব্যথা পাই। আমি যে অবলা নারী বোঝো না কানাই রে। আমি যে অবলা নারী বোঝো না কানাই। উতলা সমীরে ছোটে বাঁশরীর সুর, হৃদয় কাননে বাজে বিরহ উতলা সমীরে ছোটে বাঁশরীর সুর, বিরহ কাননে বাজে বিরহ কালো রূপ জলে দেখা তোমার ময়ূর মাথা। কালো রূপ জলে দেখা তোমার ময়ূর মাথা। আখি জল মুছিয়া পথে সুধা। আমি যে অবলা নারী বোঝো না কানাই রে। আমি যে অবলা নারী বোঝো না কানাই। ভুলেছো আমারে তবু নাই অভিমান। তোমারে বেসেছি ভালো দিয়ে মন প্রাণ। ভুলেছো আমারে তবু নাই অভিমান। তোমারে বেসেছি ভালো দিয়ে মন প্রাণ। প্রদীপ জ্বলিয়া নেভে তার কথা কে ভাবে। প্রদীপ জ্বলিয়া নেভে তার কথা কে ভাবে। অভাবে কিছু যারে ভাবে বোঝো না। আমি যে অবলা নারী বোঝো না কানাই রে। আমি যে অবলা নারী বোঝো না কানাই।
রাধারানী আমার অনাদি রাজি গোবিন্দকে ভালোবেসেছিলেন, কিন্তু গোবিন্দ আমার রাধারানীকে শুধু পরীক্ষাই করে যেতেন, শুধু ছলনাই করে যেতেন, আর রাধারানী আমার পরীক্ষা দিয়েই যেতেন। তাই মনোকষ্টে বলছে, জীবন প্রভাত কালে নেমেছে আধার, আজ বুঝিনি আমি কে বাজে জীবন প্রভাত কালে নেমেছে আধার, আজ বুঝিনি আমি কে বাজে অমল নয়ন ধারা বৃথা খোঁজে সে মথুরা, অমল নয়ন ধারা বৃথা খোঁজে সে মথুরা, প্রেমের এমন ধারা আগে বুঝি না, আমি যে অবলা বোঝো না কানাই, আমি যে অবলা নারী বোঝো না কানাই, আমি বাসি ভালোবাসি বলে, বাসি ভালোবাসি বলে কি যে ব্যথা পাই, আমি যে অবলা নারী বোঝো না কানাই, আমি যে অবলা নারী বোঝো না কানাই, আমি যে অবলা নারী বোঝো না কানাই, আমি যে অবলা বোঝো না কানাই। मुझे ये बहुत अच्छा लग रहा है, तुम्हें इस बात का एहसास नहीं है तुम में क्या है। भगवान का दिया ऐसा आशीर्वाद है, तुम्हें एहसास नहीं है। मुझे नहीं लगता इस इंडियन आइडल मंच पे किसी ने इतने दिल से सच्चे सुर लगाए हैं। मैं बस रोई नहीं हूँ, मेरे आंखों से आंसू निकलते हैं जब मैं अच्छा गाना सुनती हूँ, पर आज मैं दिल से मतलब आई वाज सॉबिंग, क्योंकि मुझे ईश्वर दिख गया आज आपकी आवाज़ में। धन्य है ये स्टेज, धन्य है ये मंच, हम धन्य हैं। I mean, कम For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.